গাইস অন্য মসজিদে আজান দিতেছে বিসমিল্লাহ শুরু করো। এই জামাটা আমি রাখছি এদিকে। ফার্স্ট রোজা ব্রেক করতেছি আমরা একসাথে। বিসমিল্লাহ। এই যে আমরা একসাথে রোজা ব্রেক করতেছি। কিরে চল জায়গা। আরে এইটা রাখতো না তোমরা কোনো থাম নাই সব গ্লাসের ভিতরে ফোম টুম সব ফোম আছে বেটা খাইলা সব টান্দা তোমার টান্দা দেখি বাচ্চাদের মানুষ নাই আর মানুষ নেই পাপিস কামড় দেবো বড়টাই দেখলে কামড় দেবো বলেন কিরে কি খোঁজস গাইস এখন আমরা যাইতেছি বার্ডস আই রুফটপে। সবাই আমারে ধরছে ইফতারি বলে বার্ডস আই গিয়া করবো রুফটপে। ওই যে পিছনে রুফটপটা দেখা যায় উপরে যাবো। হ্যাঁ রেডি সবাই টুপি বেরিয়ে লিয়ে যাবে কইছে দেওয়ার লেগে কিনছি। রাব্বি এই যে রাব্বি হঠাৎ মৌলানা হয়ে গেল। বুঝলাম না কাকার লগে যেই যে ওই খালি বলে ফার্স্ট টাইম যেমন আমিও যে জায়গায় যে ওই জায়গায় ফার্স্ট টাইম আমি পারি না অনেক জায়গা সবার শুয়ে পারি না জায়গা আমি নামাজ পড়তে অনেক রুফটপে আমরা পোস্ট করছি যে আমাদের এখন আজকে কাটা গেছে মানে তাকাই তো হ্যাঁ ওই এই যে আমরা এই যে উপরে এর উপরে আজকে বন্ধ হলে যে একটা খুশি হইতাম আমি বন্ধ হইলে আলা দই দিয়ে পরোটা মারলাম হইলে এই যে প্রফেস গেট এটা সো এন্ট্রি সবাই ওয়েটিং কই লিফট 12 তলায় আছে ওকে চলো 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 ইয়ো 19 তলা ইয়ো রোজা রাখা ইয়ো টাকার পুরো ডুবের শেকের মতো লাগে যেটা পাঞ্জাবি পড়ছে আজকে হঠাৎ দেখবা যে একদিন কোটি কোটি হয়ে গেছে সবাই মানতে পারলাম না কথাটা না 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 কয়েকদিন পরে সেলফি তুলতে কাকার লাগে যে লোকগুলো ঘুরতেছে একটা দিয়ে সঙ্গমঙ্গ ইয়ে আমি থার্ড টাইম আবার আসছি কাকারও তো থার্ড টাইম ওই কাকাই যতবার আইছে আমার নিয়ে আইছে ও এই যে এই সেই ভিউ হাই হাই এটা মেট্রো রেল রোড ওই যে স্টেডিয়াম ওইদিকে কি হইছে রিল্যাক্স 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 চলো আচ্ছা আচ্ছা উপরে উপরে ভাই বারডা আইস থার্ড টাইম চলে আসছি আমরা এই যে উপর আরেকটা ভিউ আছে সেই ভিউ ওই যে আমরা নিচে নামাজ পড়লাম ওই যে ওইদিকে নিচে বাইতুল মুকাররম এদিক থেকে দেখা যায় সি আমরা যেহেতু ইফতারি করতে আসছি লোকজন কম মজা হবে ওরা ফুড রেডি করতেছে ফুড রেডি ফুড আমরা অর্ডার দিয়ে ফেলছি এখন আসতেছে টাইম লাগবে আচ্ছা ইফতারের সময় পুরো ভিউটা দেখাও তোমরা এই যে এদিকে যাচ্ছে বাতাস এদিকে অনেক ঠিক আছে সূর্য দেখা যাইতেছে অনেক সুন্দর আর থার্ড টাইম আসছি আমরা কাকেও থার্ড টাইম আসছে উপরে যাই এই যে দিক থেকে বাতাস আসতেছে ও ওই যে নিচে মেট্রো রেল দেখা যায় সো কোনো ইভেন্ট হইলে হয়তো এটা ওপেন করে আর এমনি তো ওইটা হয়তো ওপেন করে না আর যে উপর থেকে ভিউ ওই যে ওরা খাবার অর্ডার দিতেছে সূর্যটা যা লাগতেছে এদিক থেকে সেই এই থেকে পুরো ঢাকা সিটির ভিউ দেওয়া যায় আমরা এই যে বাইতুল মুকাররমে নামাজ পড়ছি আজকে নিচে স্টেডিয়াম দেখা যায় আর এটা একটা ব্যাক সাইড আর এদিকে অনেক সুন্দর সুন্দর গাছ এটা কর্নার সাইড টেবিল আর এদিকে এতটুকু আর এদিক থেকে ব্যাক সাইড ভিউ শুধু বিল্ডিং আর বিল্ডিং
কিছু দেখা যায় না। সো আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে অলমোস্ট। তো আমরা যাই এখন, যাই খাবার খাবো। অবশ্যই ইফতার, এখন আমরা রোজা রাখছি, আজকে হচ্ছে ফার্স্ট রমজান। দেখা যায় না। ওকে কামিং। কই যাও সিয়াম? ওয়াশরুমে। সো রেডি রেডি। খানা এক্সট্রা অর্ডার দিয়েছে, আবার জুস মুস তো আছে এই ব্যাপারটা। আসলে এখন আমাকে মডেলিংয়ে ছবি তুলে দাও। যারা মডেলিং করে ওদের মতন কয়েকটা ছবি টবি তুলে দাও, তাহলে না ভালো লাগে। তো খাবার রেডি। ইফতারের খাবার রেডি হয়ে গেল। টাইম হয় না তো। এটা কোয়ালিটি অনেক বাজে, কিন্তু এটা একসময় অনেক জোস ছিল। হ্যাঁ, যখন নতুন ছিল। Well guys, we are waiting for our food. It's I don't know, 6 or 7 minutes I'm more. খুব এক্সাইটেড। এই যে আমার লেমন জুস, Favorite lemon juice, অনেক right? পছন্দের আমার। রাত দিয়ে একটা অর্ডার দিয়েছে, এই যে আমারটা হলো ওয়াটারমেলন জুস। আর দুটোর কালার ডিফারেন্ট খুব। দেখো সি এটাতে, এই যে দেখছো কি সুন্দর লাগতেছে। আর এই দেখো দুটোটা মিলাইলে যা লাগতেছে। আমি একটু দেখাই, একটু যদি এখন রোজা না থাকতো আমি দুইটা ট্রাই করতাম। আমারটা দিয়ে দাও। এত দেখ নিয়ে নিল, দেখছো? এই যে ইফতারের জন্য এইটা, এইগুলোর সাথে জুস। একটা আমার, এই মশো এই যে এইগুলোর সাথে একটা জুস আসে। প্রাইস কত জানি? 520 টাকা। এগুলা 520 টাকা। 520 এইগুলা জলেবি দিছে। জলেবি সর্বোচ্চ কত টাকা নেব এগুলা খাইলে? রাস্তায় খাইলে 200 আর কম 150। আর তুমি রুফটপে বয়ে খাইবে দেখে 520। তুমি কলার দাম করতো না? আরে আরে কি রে মোল্লা, কি শুরু করলি তুই বেটা গেলি? ও তুই ও হ্যাঁ হ্যাঁ দিলে দে। ও ঠিক আছে গাইস। এটা কি কারি? ওই পাশেটা এই পাশে দিয়ে দে। ওই সেম, জাস্ট ডিফারেন্ট একটু। হলো হোয়াইট তো এর জন্য। ইফতার ফার্স্ট ফুড ইজ 2023 এর ফার্স্ট ইফতার। চিকেন গুলা ইয়া করে কি মামা সেই লাগছে। হ্যাঁ ভাই খুশি হয়ে গেছে কাকা, সেরকম হইছে ছবি। আমরা ছবি তুললে এরকম কি ওই যে কি বন্ধ করে দিছিস না? বলো। ও তাহলে ছবি তুললাম। ফুড ইজ হিয়ার। লাইটিং দিবে নাকি গাইস? অন্য মসজিদে আজান দিতেছে। বিসমিল্লাহ শুরু করো। এই জামাটা আমি রাখছি এদিকে। ফার্স্ট রোজা ব্রেক করতেছি আমরা একসাথে। বিসমিল্লাহ। এই যে আমরা একসাথে রোজা ব্রেক করতেছি। শুরু হয়ে গেছে। সে আমার গাড়িটা দাও তো আমাকে, সাদাটা। ইয়া করো, সার্ভ করো। এটা নিয়ে নেই, এটা বেগুন জলেবি। জলেবি। ও জলেবি তো খাই নেই। নান দিয়ে এটাকে ফ্রাই করি। গুড টেস্ট, বেস্ট। সে একটা খাবার খাই দিয়েছি আমরা ফার্স্ট টাইম আমাদের এই বছর 23rd-এ। এরকম একটা পরিবেশে এরকম একটা খাবার অসাধারণ। স্টেডিয়ামটা নতুন করা হয়ে গেছে, দেখা যাইতেছে পুরো ঢাকা শহরে লাইটিং এ ভরা। ভাইয়া লব মিলা দিলা কাইয়া লাইট। তোর লই লালি চিকেন পিসটা খা সিয়াম আছে। ওকে গাইস, আমরা এখন খানা এনজয় করি। Guys, I was thinking I was gonna start recording from outside again, but look, we were all eating. Guys, how was the food? Food? Best. Rabbi, foodটা কেমন হয়েছে? এই সাদা মুরগির সাদা ঝোল একটু বেস্ট না? এটা পায়েস হয়ে গেছে। পায়েস হয়ে গেছে। But এটা বেস্ট, এটা ফিনিশ। শুধু Rabbi, good? কোন রকম। সিয়াম বেস্ট। ঠিক আছে, সবগুলো খেয়ে মজা পাইছি, বাট এটাও ফিনিশ করে রয়েছে। সাদা ঝোলটা একটু ডিফারেন্ট লাগছে। এটা চিকেন আর আমি মনে হচ্ছে যে হোয়াইট রোস্টের মতন ব্যাপারটা। পাও খাইলে সব কিছুই মজা।
খাইছে দেন কি খাওয়া খাইছে মোবাইল আইছে সব একটা বুট হ্যাঁ একটা বুট এনে রেখে দেন একটা বুট যদি খাই গেছে না সব খাই যেতে বেটা খাইয়ে এনেছি এমনি সব ঠিক আছে এই যে আমার নয় যে রয়ে গেছে নান রয়ে গেছে না ওই কিরি চাস্তা করছে কি সব কিছু মা দিয়ে লাইছে হ্যালো কিরি কি আন্ডা গেছে গেছে জোর চলে বুঝতে জঙ্গলের মধ্যে বই রয়েছি কিন্তু আমরা সব জঙ্গল গাইস নাইট টাইম ওরা লাইটিংটা খুব সুন্দর করছে একটা কথা বলি এদিকে দেখছো লাইটিংটা কিন্তু অনেক সুন্দর করছে ওরা that's a night view rooftop that's how it looks নাইট কি বলবো বলো তোমার কথা কিন্তু অনেক দাম আছে বলো ফার্স্ট আমরা এই দুটো বোতল ছিল এখানে অনেকগুলো ছিল ছোট তো দুটো বড় দিছে তো দুটো আমি ফার্স্টে আজানদার সাথে সাথে খুলছি প্লেয়ার রাখছি তো কাকাই যে এদিকে দেখাও এই যে দুইটা বোতল এদিকে মামপানি ওই দুটো শেষ ওই দুইটা বোতল বলছে যে এই দুইটা সাইডে রাখো কেউ খুলবা না একটু পরে আমি বললাম যে কাকা পানিটা খেলে চা লাগে যেমন খাইতেই মন চায় একটু পরে পানি কাকা পুরো বোতলই খাই শেষ করে দুইটা বোতলই শেষ এটা মানে পানি আছে অর্ধেক রাইট ওকে ওইটা শেষ আর রাব্বি বলতেছে একটা বুট ধীরে মাম থাকবো না আপেল লে এই জানি কাটো হ্যাঁ ঠিক আছে সিস্টেম বুঝে লাইছে এই যে ও ওই কিরে চল জায়গা আরে এইটা খাই এরও রাখতো না তোমরা কোনো ধান নাই সব গ্লাসের ভিতরে ফোম আছে বেটা খাইলা সব কোমা খাওয়া লাগবে ওই দে টান্দা দেখি বাচ্চাদের মানুষ নাই আর মানুষ নাই গাইস ফাইনালি চলে আসলাম আউটসাইড উই আর 1 hour way going home look at those puppies কামড় দেব বড়টা দেখলে কামড় দেব বলে কিরে কি খোঁজস ওই দে puppies they are playing around চলো যাই আমরা বল গাইস এখন আমরা চলে যাইতেছি খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ হ্যাঁ চলে যাইতেছি চলে যাব গিয়ে রেস্ট নিব ভিডিওগুলো এডিট করতে হইব সো আপনাদের ভালো ভালো ভিডিও দিতে হইব রাইট তো we'll see you guys in the next video peace out পিস আউট Siam peace.